परमेश्वर भगवान श्रीहरि मोहिनी रूप धारण कर असुरदेर काछ थेके अमृतेर भाण्डटा किभाबे आदाय करलेन नाम भगवान के देखे असुररा थ हये गेलेन और तखनी बोले उठलो हे गो तोमरा एत चित्कार करछो केन असुरगण बोलछे देखो ना सुंदरी ये अमृतेर भाण्डटा निये झामेला होच्छे भगवान बोलें तोमरा सबाई मिले भाग करो ना सबाई मिले भाग करे खेलेई तो द्वंद्व होबे ना असुरगण बोलो ठीक आछे ताहले सुंदरी एक काज करो आमरा भाग करे खाबो तुमि भाग करे दाओ आर शास्त्र बोलेछे बाबा तीन जन के विश्वास करते नेई एक होच्छे नदी नारी और सिंगीधारी कोनो नदी के विश्वास करा जाबे ना कोनखाने चोरा बाली आछे बोझा जाबे ना कोनो नारी के विश्वास करा जाबे ना और कोनो सिंगीधारी माने जादेर सिंह आछे विश्वास करबेन ना जखन तखन गुतो मारते पारे ताई कोनो नारी के विश्वास करा जाबे ना एकमात्र आमाके छाड़ा आर काउके करबेन ना हाँ आमी बोलछि ना मा भगवान मोहिनी बोलछे जे आमाके जदि विश्वास करेन ताहले आमी भाग करे दिते पारि अमृतेर भाण्डटा भगवानेर हाते धरिये दियेछे भगवान सकलेर हाते दिच्छे एकटु एकटु करे आगे इशारा करे दियेछे देवताओंके तोमरा बसे पड़ो देवतारा बसेछे तार एकटा सिस्टेम मेने चले देवतारा हाथटाके ओपरे करेछे माथाटा नीचू करेछे कारण भगवानेर दिके एई मुहूर्ते ताकानो जाबे ना मोहित हये जाबे ताई तारा माथाटा नीचू करेछे हाथटा ओपरे करेछे आर असुर कोनो सिस्टेमेर धार धारे ना बाबा तारा हाथटाके ओपरे करेछे हाँ करे ओपरे दिये गेलो आर भगवान सेई सुयोगे अमृत देवतादेर हाते दिएछे जेखाने लाइनटा शुरू असुरेर सेखाने अमृतेर भाण्डटा शेष एबार भाण्डटा निये जखन नाड़ा दिच्छे तखन आर तो नेई एइबार भगवान मिछिमिछि कांदते शुरू करेछे असुरगण बोललेन सुंदरी तुमि केंदो ना आमरा अमृत चाइ ना आमरा तोमाके जदि पेते पारि आमादेर आर अमृतेर दरकार नेई बोलें ताहले एक काज करो आमार तो एमनि एमनि लज्जा करबे ता आमाके तोमरा पाबे तोमरा चोख बंद करो जेई असुरगण चोख बंद करेछे किछुक्षण पर चोख खुले देखछे भगवान पयाकार देवर्षि नारद बोललेन हे महाराज कंस एइभावे बारबार आपनादेर संगे बेईमानी करा होयेछे ताई आपनि जाके प्रथम सन्तान भावछेन तिनि अष्टम सन्तान होये आपनाके मारबे बोले दिये जेई नारद मुनि चले गेछे कंस भाबलेन सर्वनाश होते पारे ताहले तो आमी काउके छाड़बो ना छूटे गिये कारागार थेके एकटा नय दुटो नय परपर छटा छेलेके पाथरे आछाड़ दिये मारलेन एइबार चिंता बेड़े जाच्छे केन आर बाकी दुटो छेले सप्तम सन्तान दादा बलराम तिनि एलेन मा देवकीर गर्भे तबे किछुदिन परे ट्रांसफार होये गेलेन स्थानान्तरित होये गेल माँ देवकीर गर्भ थेके चले गेल छेलेटा रोहिणीर गर्भे आपनारा बोलबेन मिथ्ये फालतू फालतू कथा एकटा मायेर गर्भेर सन्तान आरेकटा मायेर गर्भे जेते पारे पाँच हजार बछर आगे देवकीर गर्भेर सन्तान रोहिणीर गर्भे गेलेन आर आजकेर विज्ञान एकजन मायेर गर्भेर सन्तानके तुले निये आरेक मायेर गर्भे स्थानान्तरित करा होच्छे सरगेट मादार बला होच्छे सरोगेसी पद्धति এই পদ্ধতিটা কোথা থেকে এলো শাস্ত্র থেকে বাবা ধৃতরাষ্ট্রকে সঞ্জয় কুরুক্ষেত্রের মাঠে যা যা হচ্ছে দূর থেকে দর্শন করে বলছে আর আজকে ঘরে ঘরে দূরদর্শন টিভি টেলিভিশন তৈরি হলো ওই আইডিয়া থেকে বাবা তাই যা আছে ভারতে তাই হয় হরি বল এর বাইরে কিছু নয় মহাভারতে যা আছে তাই হয় ভারতে আমরা বিজ্ঞান বিজ্ঞান বলে অজ্ঞান হয়ে যাচ্ছি ও মা সপ্তম সন্তান চলে গেল রোহিণীর গর্ভে কংস খবর পেল সপ্তম সন্তান পেটেই মারা গেছে ভাবল যাক তাহলে আপদ বিদায়ী হয়েছে এবার আসছে আমার মেন শত্রু একে মারতে পারলেই আমি টেনশন মুক্ত কিন্তু অপেক্ষা করছে চিন্তা করছে ভালো খেতে পারে না ঘুমোতে পারে না সারাক্ষণ চিন্তা করে কখন আসবে আর দেখতে দেখতে ভাদ্র মাস কৃষ্ণা অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে ভগবান আসছেন তিমির বিদারি অলোক বিহারি কৃষ্ণ মুরারি আগত তিমির বিদারি অলোক বিহারি কৃষ্ণ মুরারি আ
স্বাগত সুধা যশোদার স্নেহ দারু থলায়ে কালো রাখাত নাচে হইত থই তিমি রবিদারি আলো কবিহারি কৃষ্ণ মুরারি আগত তিমি রবিদারি আলো কবিহারি ভক্তমণ্ডলী বাবা দেখতে দেখতে ভাদ্র মাস কৃষ্ণ অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে পরব্রহ্ম ভগবান শ্রীহরি কংসের কারাগারে আবির্ভূত হলেন। পদকর্তা বলছেন এক পাশে দাঁড়িয়ে, আজি বৈকুণ্ঠ ছাড়িয়া হরি পদ্মধারী শ্রীহরি এসে দাঁড়ালেন কংসের কারাগারে। পিতা বসুদেব বলে উঠলেন, প্রভু তোমাকে আমরা ছেলে রূপে চেয়েছি, শঙ্খচক্র গদা পদ্ম ধরে নয়। যেমন বাচ্চা ছেলে হয়, যেমন তোমাকে আমরা কোলে নেব, আদর করব, চুমু খাবো, তোমাকে সারা গায়ে হাত বোলাবো, তোমাকে আমরা সেইভাবে চেয়েছি। ভগবান বললেন, হে বসুদেব, তোমার অভিলাষ আমি পূর্ণ করব, তুমি আমাকে মাথায় করে এপার থেকে ওপারে নিয়ে যাবে, যমুনার এপারে থেকে ওপারে। বসুদেব বললেন, কি করে নিয়ে যাব,
আমার দিকে তাকিয়ে দেখো, মোটা মোটা লোহার চেন দিয়ে বেঁধে দিয়েছে, মোটা মোটা চেন দিয়ে বসুদেব দেবকীর দেহটা বাঁধা, পিঠের মধ্যে একটা পাথর চাপিয়ে দিয়েছে, আবার বড় বড় তালা দিয়ে দিয়েছে কারাগারে, আবার বাইরে অসংখ্য প্রহরী নিয়োগ করেছে। আর এই প্রতিকূল অবস্থাতে আমি তোমাকে কি করে নিয়ে মাথায় করে এপার থেকে ওপারে নিয়ে যাব? এ কথা শুনে ভগবান বললেন, হে বসুদেব, শুধু তুমি বাঁধা আছো এটা মনে করবে না, তোমার যেমন দেহটা চেন দিয়ে বাঁধা আছে, আমাদের সকলের দেহটা মায়ার চেন দিয়ে বাঁধা আছে। তোমার পিঠের ওপরে পাথর চাপানো আছে, আমাদের পিঠের ওপরে সংসারের বোঝা চাপানো আছে। তুমি আছো কংসের কারাগারে, আমরা আছি সংসার কারাগারে। তোমাকে পাহারা দিচ্ছে অতন্দ্র প্রহরী, আমাদের পাহারা দিচ্ছে কাম ক্রোধ লোভ মোহ মদ ও মাৎসর্য। ষড়রিপু, তুমি আমাকে মাথায় তুলে নাও। যেই বসুদেব ভগবানকে মাথায় তুলে নিয়েছে, অমনি শেকলগুলো সব খুলে গেছে, একটা একটা শেকল খুলে গেছে, পাথরটা নেমে গেছে, দরজা খুলে গেছে, প্রহরী ঘুমিয়ে গেছে। আর এমতো অবস্থায় ভগবানকে মাথায় করে বসুদেব ছুটতে লাগলেন, বাবু ছুটতে ছুটতে এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছে। ভক্তিমতি মায়েরা আজকে নিয়ে যাচ্ছেন, ওমা এপার থেকে ওপারে গিয়ে মা যশোদার কোলের কাছে ছেলেটাকে রেখে দিয়ে আর কন্যা সন্তানকে মাথায় করে তিনি আবার ফিরিয়ে এলেন। যখনই কন্যা সন্তান মা যোগমায়াকে মাথায় করে নিয়ে এলেন, অমনি দরজাগুলো আবার বন্ধ হয়ে গেল, আবার শেকলটা গায়ে জড়িয়ে গেল, আবার পাথরটা পিঠের উপরে চেপে গেল, আবার প্রহরী জেগে গেল। কংস খবর পেল অষ্টম সন্তান জন্ম হয়ে গেছে। এই কংস যখন ছুটে এসে কারাগারের ভেতরে গিয়ে অষ্টম সন্তানকে তুলে নিয়ে মারতে গেল, যেই অষ্টম সন্তানকে মারতে যাবে অমনি সেই মহামায়া তিনি শূন্যে উঠে বলল, ওরে দুষ্ট কংস, তোমারে বধি বেজে গোকুলে বাড়ি ছেসে, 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 পাপের কলস পূর্ণ হবে যাবে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কংস ভাবলো আমার শত্রু দেবকীর অষ্টম সন্তান গোকুল বৃন্দাবনে গেল কি করে, আমি তো তালা বন্ধ করে দিয়েছি, আমি তো চেন বেঁধে রেখেছি, আমি তো পাথর চাপিয়ে দিয়েছি, তাহলে এত এত পাহারা দেওয়া সত্ত্বেও ছেলেটা গোকুল বৃন্দাবনে গেল কি করে? তদন্ত কমিটি বসানো হলো, সিআইডি এলেন, বড় বড় মন্ত্রীরা, তারা চিন্তা করতে লাগলো অষ্টম সন্তান কি করে গোকুল বৃন্দাবনে গেল। এমন সময় মহামন্ত্রী কানে কানে বলছে, মহারাজ এখন কি করে গেল ভেবে লাভ নেই, আপনার শত্রুকে আপনাকে মারতে হবে, আজকে ছ দিন হয়ে গেল, শত্রু এভাবে ধীরে ধীরে বড় হবে, কি করলে আপনি মারতে পারবেন চিন্তা করুন। তখনই মহারাজ কংস চিন্তা করলেন, ওই ছ দিনের শত্রুকে মারবার জন্য আমার দাসী পুতনাকে ডাকতে হবে। পুতনা পুতনা বলি ডাকিতে লাগিল, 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 আর ভয়ে ভীতা হয়ে পুতনা আসিয়া দাঁড়ালো, ভয়ে ভীত হয়ে পুতনা আসিয়া দাঁড়ালো, ভয়ে ভীত হয়ে পুতনা আসিয়া দাঁড়ালো। মা পুতনা এসে সামনে দাঁড়িয়ে বললেন, মহারাজ আমাকে ডেকেছেন কেন? কংস বললেন, শোনো পুতনা, আমার একটা কাজ তোমাকে করতে হবে। আগে মহারাজ আপনার কাজ করবার জন্যই তো আমার জন্ম, কি করতে হবে বলুন, আমার শত্রুকে তোমাকে এই মুহূর্তে বধ করতে হবে। মহারাজ আপনার শত্রু আমারও শত্রু, তা আপনার শত্রু কে, কোথায় আছে? না গোকুল বৃন্দাবনে। কীরকম আপনার শত্রুর একটা ছবি আর তার একটা বায়োডাটা দেন, তার ছবিটা দেন বললে, এখনও তার ছবি তোলা হয়নি, মাত্র ছ দিনের ছেলে। মহারাজ একটা ছ দিনের বাচ্চাকে মারবার জন্য আপনি আমাকে ডেকেছেন? ঠিক আছে ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে। কংস বলল, কী করে কাজ হবে? গোকুল বৃন্দাবনে কার বা কোন বাবুর বাড়িতে, কার বাড়িতে আমার শত্রু আছে,
তুমিও জানো না আমিও জানি না, কি করে আমার শত্রুকে তুমি মারবে? পুতনা বললেন, মহারাজ সে আইডিয়া আমার আছে, গোকুল বৃন্দাবনে যতগুলো ছদিনের বাচ্চা থাকবে সবাইকে মেরে ফেলবো। কি করে মারবে? না, আমার স্তনের মধ্যে বিষ মাখিয়ে নিয়ে যাব, আর বিষ মাখানো স্তন বাচ্চাগুলোর মুখে দেব, আর অমনি হরিবোল হয়ে যাবে। বলেন, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, যাও, তুমি যদি কাজটা করতে পারো তুমি যা চাইবে তাই দেব। পুতনা অমনি চলে যাবে, যেই অমনি কংস বলে উঠল, দাঁড়াও, তুমি যে যাবে তোমার বড় বড় দাঁত, বড় বড় চোখ, বড় বড় নখ, তা এইরকম চেহারাতে সবাই তো ভয় পেয়ে যাবে। পুতনা বললেন, মহারাজ আপনি এত কিছু জানেন, আর বাজারে কত বিউটি পার্লার আছে সেগুলো জানেন না, আমার 10 ইঞ্চির দাঁতগুলো সব ছোট ছোট হয়ে যাবে, আমি মায়ার দ্বারা সুন্দরী সাজব। পুতনা মায়ার দ্বারা সুন্দরী নারী সেজে কংসের কাছে দাঁড়ালো, কংস দেখেই অবাক হয়ে গেল, যাও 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 যাও। পুতনা এবার মথুরা থেকে আসছে বৃন্দাবনে, তা আমরাও মথুরা থেকে বৃন্দাবনে যাব, তা যারা যারা বৃন্দাবনে যাবেন বলছি না, যারা ঘুমোবেন একটু হাত তুলে দেখান রাধে, মানে কারা ঘুমোচ্ছিলেন বোঝা গেল, আমি বলেছি যারা যারা যাবেন বলিনি, যারা ঘুমোবেন তারা হাত তুলবেন রাধে। তা চলুন আমরা সবাই মিলে আজকে বৃন্দাবনে যাব, দেখি কি করছেন ভগবান, সবাই মিলে একবার বলবো, বলো রাধা রানী কি জয়, বলো রাধা রানী কি জয়, শুনি হে গোকুল নগরিয়া, হ্যাঁ তালে তালে তালি দিতে, শুনি হে গোকুল নগরিয়া, ও আজা আজা সবরিয়া, শুনি হে গোকুল নগরিয়া। জয় রাধে, হরি বল, হরে কৃষ্ণ। এইবার পুতনা তিনি সুন্দরী নারী সেজে মথুরা থেকে সরাসরি গোকুল বৃন্দাবনে এসে, এইবার মা গোকুল বৃন্দাবনে যে যে বাড়িতে 6 দিনের ছেলে আছে তাদেরকে কোলে নিয়ে বিষ পান করিয়ে
স্তনের মধ্যে বিষ মাখিয়ে এসেছে, স্তনপান করিয়ে বাচ্চাগুলো মারা যাচ্ছে। গোটা গোকুল বৃন্দাবন খুঁজে দেখছে, হঠাৎ দেখতে পেলেন যে একটা বাড়িতে এরকম বিরাট প্যান্ডেল হয়েছে। একদিকে খাওয়া দাওয়া চলছে, একদিকে গান বাজনা চলছে, একদিকে যাগযজ্ঞ চলছে, একদিকে দান ধ্যান চলছে। পুতনা জিজ্ঞাসা করলো, আচ্ছা এটা কার বাড়ি গো? একজন বললেন, ইয়ে নন্দ বাবা কা। হ্যাঁ, সোয়েটার খুলে ফেলতে হচ্ছে দেখি। হরি বল, জয় রাম। হ্যাঁ বলছে, এত সোজা নয়। হ্যাঁ খুলে রাখি, হরি বল। আর একটা ভজন গান হলে মনে হচ্ছে জামাটাও খুলতে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জয় রাধে, হরি বল। এইবার ঘটনা কি হয়েছে দেখুন, এরকম বাড়িতে প্যান্ডেল হয়েছে, পুতনা জিজ্ঞাসা করছে এটা কার বাড়ি? একজন বললেন এটা নন্দ বাবার বাড়ি। বলে আচ্ছা, তা এই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে কিসের অনুষ্ঠান? বলছেন নন্দ বাবা কা বেটা ভয়ো হ্যায়, নন্দ বাবার ছেলে হয়েছে। কতদিনের ছেলে? ছদিনের ছেলে। যেই বলেছে ছদিনের ছেলে, পুতনা ভাবলো তাহলে এই বাড়ির ছেলেটাও শত্রু হতে পারে, তাহলে এই বাড়ির ছেলেটাকেও মারতে হবে। এরকম আপনাদের মতো হাজার হাজার ভক্তের ভিড়ে পুতনা ঢুকে গেছে, আর পুতনা রাক্ষসী নন্দ বাবার ঘরের ভেতরে ঢুকে এবার ভগবানকে খুঁজছে। একবার ডান দিকে যাচ্ছে, একবার বাঁ দিকে যাচ্ছে, একবার সামনে যাচ্ছে, খুঁজছে, ভগবানকে খুঁজে পাচ্ছে না। আর ভগবান সেই সময় দোলনায় দুলছে, মা যশোমতী ভগবানকে দোলাচ্ছে দোলাচ্ছেন। যশোদা কানন্দ লালা ব্রিজ কা উজালা হ্যায়, তেরে লাল কে তো সারা জগ ঝিলমিলা। যশোদা কানন্দ লালা ব্রিজ কা উজালা হ্যায়, তেরে লাল কে তো সারা জগ ঝিলমিলা। জু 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 ভোর গুলাবি পলকে চুমকে জগায়, তেরে লাল সে তো সারা জগ ঝিলমিলায়, তেরে লাল হি তো হ্যায় মে তো গুনগুনায়। জু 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 ভক্তিমতী মায়েরা, মা যশোদা ভগবানকে দোলাচ্ছেন, ভগবানের চরণগুলো এরকম এরকম হচ্ছে, দোলনায় দুলছে তো চরণগুলো এরকম হচ্ছে। ভগবান যেন ইশারায় বলছে, চাইছে যে পুতনাকে বলছে যে ডাইনে বামে খুঁজে লাভ নেই, রং রুটে খুঁজছো, আমি এদিকে আছি, এদিকে এসো। হঠাৎ পুতনা দেখতে পেলেন দোলনাতে একটা কালো রঙের ছেলে, হাতে বাঁশি মুখে হাসি, কি সুন্দর দেখতে এই ছেলেটা, তাহলে একে মারতে হবে। পুতনা ছুটে আসছে, আর যেই পুতনা আসছে ভগবান চোখ বন্ধ করে দিল। ভয়ে ভাববেন না মা, ভগবান ভয়ে চোখ বন্ধ করছেন না। দেবর্ষি নারদ জিজ্ঞাসা করেছিল, তুমি চোখ বন্ধ করেছিলে কেন গো? ভগবান বললেন, চোখটা এই জন্য বন্ধ করলাম কারণ পুতনা বিউটি পার্লার থেকে সেজে এসেছে, মানে মায়ার দ্বারা সুন্দরী সেজে এসেছে, তো আমি ওর দিকে তাকালেই ওর মেকআপ আর থাকবে না, 10 ইঞ্চির দাঁত বেরিয়ে যাবে, দাঁত বেরিয়ে যাবে, আলকাতরার মতো গায়ের রংটা বেরিয়ে যাবে। আর ওকে দেখলেই ভক্তরা তাড়াহুড়ো করে ছুটে পালাবে, কারো হাত ভাঙবে, কারো পায়ে লাগবে, ভক্তদের যাতে আঘাত না হয় তার জন্য আমি চোখটা বন্ধ করে নিয়েছি। যেই ভগবান চোখ বন্ধ করে নিয়েছে, পুতনা এসে দাঁড়িয়ে মা যশোদাকে বলছে, ও দিদি ও দিদি, শোনো না দিদি, বলছি তোমার ছেলে, ও দিদি কদিনের হচ্ছে গো? বলছি দিদি তুমি আমাকে চিনবে না, আমি তোমার বোন হই না। বলছি দিদি আমার বাড়ি মথুরা। হ্যাঁ একটু জল দেবে দিদি? হ্যাঁ হ্যাঁ, না ঠান্ডা এনো না দিদি, বাইরে প্রচন্ড ঠান্ডা, একটু গরম। হমা পুতনা রাক্ষসী বলছে, দিদি একটু জল দাও তো, মানে যাতে ভগবানকে নিতে পারে,
যশোদা থাকলে তো নিতে পারবেন। যশোদা বললো, উমা তুই আমাকে দিদি বলছিস, তুই আমার বোন, জল চাইবি দেবো না, তোকে এক্ষুনি লস্যি এনে দিচ্ছি, দাঁড়া তুই আমার ছেলেটাকে দেখ। এখন পুতনাকে দায়িত্ব দিয়ে মা যশোদা ভেতরে ঢুকেছে, আর যেই ভেতরে ঢুকেছে অমনি ভগবানকে কোলে নিয়ে পুতনা আঁচলে ঢাকা, আঁচলটা ঢাকা দিয়ে বলছে, যাবো কিভাবে, ডাইনে যেতে পারবো না, বামেও যেতে পারবো না, তাহলে এক কাজ করি ওপর দিয়ে উঠে যাই। এবার শূন্যে উড়তে উড়তে পুতনা রাক্ষসী ভগবানকে নিয়ে পালিয়ে যাচ্ছে। উড়তে উড়তে একটা ফাঁকা জায়গায়, ফাঁকা মাঠের মধ্যে দাঁড়িয়ে এবার ওড়নাটা সরিয়ে বলছে, আজ তোমাকে ছাড়বো না হে, আজ তোমাকে ছাড়বো না হে, আজ তোমাকে ছাড়বো না হে। ওহে বহুদিন পরে আমি পেয়েছি তোরে, আজ তোমাকে ছাড়বো না হে, বহুদিন পরে পেয়েছি তোমায়, আজ তোমাকে ছাড়বো না। এইবার যেই ওড়নাটা সরিয়ে দিয়েছে পুতনা যে এইবার তোকে আমি ছাড়বো না, ভগবান এতক্ষণ চোখ বন্ধ করেছিলেন, বললেন এইবার দাঁত বেরিয়ে গেলে আর কোনো ক্ষতি নেই, ভগবান তাকিয়েছে, অমনি পুতনা রাক্ষসীর মায়াটা চলে গেছে, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার, যেই তাকিয়েছে দাঁত বেরিয়ে গেছে, বড় বড় চোখ, বড় বড় নখ। পুতনা বললে, এইবার তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না, বারবার বলছে। তখন ভগবান বলছে, মাসিমা তুমি মিছি মিছি আমাকে ভয় দেখিও না। পুতনা বললে, আয় ছেলে আয় আয়, আমাকে মাসিমা বলছিস কেন, আমি তোর মাসি। ভগবান বললো, বারে 10 মিনিট আগে তুমি তো আমার মাকে দিদি বললে, তা মাকে যদি দিদি বলো তোমাকে কি আমি ঠাকুমা বলবো না? ও তোর বড় বড় কথা না, বড় বড় কথা, দাঁড়া দেখাচ্ছি মজা। তুই জানিস না, তুই জানিস না আমার স্তনের মধ্যে বিষ মাখানো আছে, এই বিষ মাখানো স্তন তোর মুখে দিলে তুই হরিবল হয়ে যাবি। ভগবান বলে, মাসিমা তখন থেকে ব্ল্যাকমেল করছো, তোমার স্তনের মধ্যে বিষ মাখানো আছে, বিষ মাখানো আছে, বিষ মাখানো আছে, বারবার বলছো, তুমি কি জানো মাসিমা তোমার সঙ্গে আমার সত্যযুগ থেকেই এগ্রিমেন্ট করা আছে, সত্যযুগের এগ্রিমেন্ট, তুমি ছিলে সত্যযুগে বলি রাজার কন্যা রত্নাবলী, রত্নাবলী ছাদের উপরে দাঁড়িয়ে আছে, ভগবান বামনদেব বলিরাজার কাছে ভিক্ষা চাইছে, দান দেহ তুমি তিন পদ ভূমি, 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 এই ভিক্ষায় আমি চাই, এই ভিক্ষায় আমি চাই, দান দেহ তুমি তিন পদ ভূমি, দান দেহ তুমি তিন পদ ভূমি, এই ভিক্ষায় আমি চাই, এই ভিক্ষায় আমি চাই। ওমা ছাদের ওপরে দাঁড়িয়ে রত্নাবলী ভাবছে, কি সুন্দর ছেলেটা, ফর্সা টুকটুকে নেড়া মাথা, ছাতা ধরে আছে, এইটুকু বামনদেব, আহারে ওকে যদি কোলে নিয়ে স্তনপান করাতে পারতাম আমার নারী জন্মটাই ধন্য হয়ে যেত। তিনি মনে মনে ছাদের ওপরে চিন্তা করছে, অন্তর্যামী ভগবান নিচে দাঁড়িয়ে বলছেন, তথাস্তু। আর ওই মেয়ে ওই রত্নাবলীর ছাদ থেকে নেমে এসে দেখছে ভগবান বামনদেব বলিরাজার মাথার উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে। তখন রত্নাবলী ভাবছে, তোমাকে কোলে নিয়ে স্তনপান করাতে চেয়েছিলাম, আমার এখন ইচ্ছে হচ্ছে স্তনের মধ্যে বিষ মাখিয়ে যদি তোমাকে খাওয়াতে পারি। বাবার মাথার উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছো, আমার ইচ্ছে হচ্ছে স্তনের মধ্যে বিষ মাখিয়ে যদি খাওয়াতে পারতাম। ভগবান বললেন, তথাস্তু, তুমি পজিটিভ বললেও তথাস্তু, তুমি নেগেটিভ বললেও তথাস্তু, ইয়ে যথামম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। তোমার ইচ্ছে পূর্ণ হবে মা, সত্যযুগে কথা দিলাম, আগত দাপর যুগে তোমার নাম হবে পুতনা, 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 পুত মানে পবিত্র, না মানে নয়, পবিত্র নয়, যার বাসনাটাই পবিত্র নয় তিনি হচ্ছেন পুতনা, তাই তুমি হবে পুতনা, তোমার স্তনের মধ্যে বিষ মাখিয়ে আসবে, আমি সেই দিন তোমার ইচ্ছে পূর্ণ করে দেব। তাই আজকে ভগবান বলছে, তোমার সঙ্গে তো এগ্রিমেন্ট করা আছে সত্যযুগ থেকে, পুতনা রাক্ষসী অমনি বিষ মাখানো স্তন ভগবানের মুখে দিয়েছেন, আর ভগবান অমনি
स्तन धरि प्रभु সুন্দর হরিবাসরে দুপুর থেকে কীর্তন চলছে, আপনারা বসে আছেন, দুপুর থেকে বসে আছেন যারা, প্রচণ্ড পরিশ্রম, বসে থাকা এত সোজা নয়। তাই এরপরে কীর্তনিয়া সুশীল রায় মহাশয় আসছেন, আপনারা শুনবেন। এখানে দেখুন সুশীল রায় মহাশয়, তিনি আপনাদের কীর্তন করে শোনাবেন। এবার পুতনাকে কিভাবে ভগবান দমন করছেন, বধ করছেন দেখুন। স্তন ধরি প্রভু আমার দিলা মহাটান, ওগো পায় ধরে বাহিরাই পুতনার প্রাণ, পায় ধরে বাহিরাই পুতনার ওগো পায় ধরে পান করছে যে তার প্রাণটাকে পান করে নিয়েছে মা। রাক্ষসী পুতনা চিৎকার করছে, মুঞ্চে মুঞ্চে বলে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ভগবান বললেন, মাসিমা গো, আমি সহজে কাউকে ধরি না, আর একবার যাকে ধরি তাকে আমি ছাড়ি না। তাই পুতনার প্রাণটাকে ভগবান পান করেছেন। রাক্ষসী পুতনার দেহটা ধড়াম করে মাটিতে পড়েছে, ভগবান বুকের ওপরে বসে আছেন। নন্দ বাবা মা যশোমতী খুঁজতে খুঁজতে এসে দেখছে মাঠের মধ্যে রাক্ষসীর বুকের ওপরে গোপাল বসে আছে। নন্দ বাবা উঠে গিয়ে যেই কোলে করে ভগবানকে নিয়ে নিচে নামিয়েছেন, অমনি পুতনার দেহটা দাউ দাউ করে আগুন ধরে গেছে। রাক্ষসী পুতনার দেহটা যখন পুড়ছে, তখন একটা সুন্দর মিষ্টি চন্দনের গন্ধ উঠছে। আপনারা বলবেন, পুতনা মানে পবিত্র নয়, যার দেহটাই পবিত্র নয় তার দেহ থেকে চন্দনের গন্ধ উঠছেন কেন? বলেন, বাবা এই যে ভগবানকে কোলে নিয়েছে তাই অপবিত্র দেহটা পবিত্র হয়ে গেছে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ মরেত পুণ্ডরীকাক্ষ সবাধ্যন্তর সূচি। তাই পুতনার দেহটা পবিত্র হয়ে গেছে। ভগবানকে কোলে নিয়ে মা যশোদা, পিতা নন্দ পঞ্চগব্য পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে এইবার ভগবানকে কোলে নিয়ে মা যশোদা স্তন পান করাচ্ছে। রাধে ভক্তিমতী মায়েরা, মম জীবন যৌবন, আজকে যিনি সাউন্ড অপারেট করছেন দাদা ভাই, আমরা তার কাছে আমাদের সম্প্রদায় থেকে প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর সাউন্ড অপারেট করছেন, আমাদের অন্য কিছু বলার নেই, শুধু গোবিন্দের কাছে প্রার্থনা করি তাদের জন্য উন্নতি, তাদের শ্রীবৃদ্ধি, তাদের শারীরিক সুস্থতা গোবিন্দের কাছে কামনা করছি। জয় নিতাই। একবার এই সাউন্ড ম্যানের জন্য, দাদা ভাইয়ের জন্য আমরা হরিধ্বনি দেব, নিতাই গৌর প্রেমানন্দ। হে হরি হরি বল হরি বল, মম জীবন যৌবন, মম অখিল ভুবন তুমি ভরিবে সৌরভে নিশীথি নিশম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনি সম, তুমি রবে নীরবে।
जागिबे काकी तब करुण आखि तब अंचल छाय मोरे रहिबे ढाकी मम दुख बेदना मम सफल चलो आज के एक सुंदर उड़िया भजन गान सुनब ततक्षणे सम्प्रदाय आसछेन राधे हरि बोल बोलो भगवान जगन्नाथ जीव की जय जगन्नाथ जीव की जय सुभद्रा मैया की जय दादा बलराम की जय होतर कणा चादर तह सुना चादर तह कणा चादर सुना चादर जात ते कंदे ही कंदे ही मारी बे ताते लोह जसोदा रानी ताते कंदे ही मारी बे ताते लोह जसोदा रानी चादरा तर सुना चादरा तर पण चादरा सुना चादरा जाता का पहुंची लो ताते कंदे ही मारी ते लोह जसोदा रानी तते कंदे ही मारी बे तते लोह जसोदा रानी तते कंदे ही मारी बे तते लोह जसोदा रानी ए सप्त मतार शुक्र मंगल गो रसी गये बहु नारी आलो रसी गये बहु नारी तार शुक्र मंगल गो रसी दे बहु नारी आलो रसी दे बहु नारी कुआ हब तोर नट खटिया सीए भांगी दे गोपिंग माठिया कुआ हब तोर नट खटिया सीए भांगी दे गोपिंग माठिया आलो चोरे खाई बसरन बनी ते कंदे ही मारी बे ताते लोह जसोदा रानी तते कंदे ही हरि ओ तर कणा चादर चादर तर सुना चादर चादर सुना चादर जात का कहुची लो तते कंदे ही आलो देखिले तुझी भी डोरी अच्छे एकादशी घरे राहुल अच्छे एकादशी घरे राहुल से तो मानी भी नहीं किछि आउलो राधा प्रेम रे करी बे तो मिलो मुनी हे तते कंदे ही मारी बे तोते लोह जसोदा रानी तते कंदे ही मारी बे तोते लोह जसोदा रानी तर कणा चादर तर सुना चादर तर कणा चादर सुना चादर जात का कहुची लो तते कंदे ही मारी बे तोते लोह जसोदा रानी तते कंदे ही मारी बे तोते
जय राधे हरि बोल। अच्छा राधे राधे जपा करो कृष्ण नाम रस पिया करो। राधे राधे हरे हरे निताई बहुर प्रेमानंदे हरि हरि बोल हरि बोल।